জাল ভালো পড়লে এই তো। হ্যাঁ গুড, এই যে সুন্দর জাল ফেলাছে ভাই। না এটা নিবি, এটা নিবি। এই শালা ফজলু শালা জারিমে গেছে শালা। বাবুর দোকান বন্ধ করতে আসতে পারে না। একদিন আসলে কি ভালো হয়, লাভ আছে, ওরা নিবি এদিন তো ফজলু নিয়ে আসবি বাবু থেকে। একদিন বন্ধ থাকলে কি ভালো হয়। এই আপনি 2-4-5 কেজি মাছ নিয়ে